হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। তো আমরাও এখন ভালো আছি। তো এখন দুপুর বেলায় দেখতে পাচ্ছ কেমন রোদের জোর। আর আমি তৈরি হয়ে নিয়েছি গুনগুনকে আনতে যাবো বলে। আর গুঞ্জন এই যে চলে গিয়েছিল। তো আমরা এখন বারান্দায় এসেছি, ও সাইকেল নিয়ে একটু খেলা করছিল। তো এবার আমি রান্না আমার অনেক সকাল সকালই হয়ে গেছে, যেহেতু ওর বাবা খেয়ে গেছে অফিস। তো আজকে আমি কি রান্না করেছি, হ্যাঁ, লাউ শাক আলু পোস্ত করেছি, আর তোমার ডাঁটা আর ভেন্ডি আলু মাছ দিয়ে ঝোল করেছি। আর হয়েছে কি আমের চাটনি, আর আমার শাশুড়ি রান্না করেছে থুরের তরকারি। আর কি করেছে আমি জানি না। তো যাই হোক, ওই হয়েছে রান্না। আর আমি চান করেছি, দেখো চোখগুলো একটু লাল হয়ে গেছে। তো আজকে গুঞ্জনকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি। ওকে ফোনটা এবার দিয়ে আমি চলে যাব গুনগুনকে আনতে। তারপরে গুনগুন এলে ও চান করবে, তারপরে আমরা একসাথে খাবো। তো আজকে ফল খেতে হয়। আজকে ফল খেতে হয়, আবার বীজ ফল বসালে নাকি সেই ফল আর কি মিস যায় না। যে কোনো দানা বীজ বসালে সে গাছ হবেই। তো চলো আজকে ফলও খাবো আর গাছও বসাবো। তোমরাও পারলে বসাতে পারো। এই মানে এটা আমার আগে বলা উচিত ছিল, যেহেতু আজকেই বসাতে হয়। আর কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্য আমরা বারান্দায় এসেছি। চলো কারেন্ট চলে এসছে, তো টাইম হয়ে এসছে, আমি গুনগুনকে আনতে যাব। আর দেরি করলে হবে না। এই রোদে রোদে পুড়ে পুড়ে যেতে কি কষ্ট লাগে, কিন্তু কি করব, মেয়েটারও খুব কষ্ট হয়। তো চলো গুনগুনকে নিয়ে আসি। আর গুঞ্জন কি আঁকছো এটা? কি আঁকা হচ্ছে? পা দিয়ে মুছতে নেই। ভালোই তো আঁকা হচ্ছে, আমি দেখাচ্ছি তো সবাইকে তুমি কি সুন্দর আঁকছো। কি আঁকছিলে বলো? আমি ভাবছিলাম তো প্রজাপতি আঁকছো। প্রজাপতি আঁকছো? আচ্ছা, আর একবার আঁকো। পা দিয়ে মুছতে নেই বাবা, ভালো করে আঁকো বাবা। ফল খেতে হয়, তাই এখন তরমুজটা কাটছি, জানি না কেমন হবে। খুব একটা লাল নয়, তারপরে জানি না খেতে কেমন হবে, দেখা যাক। চলো, খুব একটা লাল হলো না। লাল টকটকে হলে বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু এটা লাল নয়, ফ্যাসকা কালার। খুব একটা ভালো হবে না মনে হচ্ছে। ওটাই মানে বোঝা যায় না, একটা কেটে দেখে নিয়ে এলে সেটা ঠিক আছে। আনি না, এটা রেখে দিন না। আচ্ছা, আমি কেটে দিই। তরমুজ খাচ্ছে, দেখো ও কি করছে। এইটা একটু খেয়ে বলছে এটা ভালো নয়, আমি অন্যটা খাবো। না, তরমুজটা দেখে যেরকম মনে হচ্ছিল, কিন্তু ভালোই খেতে, মিষ্টি আছে। তো আমিও খাচ্ছি। এটাই খুব একটা বীজ নেই, বীজ থাকলে খুব বিরক্ত লাগে। তো এটা খুব একটা বীজ নেই, আর খেতে বেশ ফ্রিজ থেকে বার করা হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছে গরমের দিনে। বাবাকে একটা আনতে ফোন করে বল যে একটা নিয়ে আসতে, কালকে নীলের উপোস আছে। কালকেও বেশ ঠান্ডা ঠান্ডা খেলে শরীরটা বেশ ভালো লাগে। এই সাইকেল আসতে দুধ আনতে বেরিয়ে পড়েছি। আর গুঞ্জনের মজা দেখো, গুঞ্জন কি সুন্দর সাইকেলের হ্যান্ডেলে টিফিনটা লাগিয়ে দুধ আনতে যাচ্ছে। বাবা বাবা, কি ভালো ছেলে গো, কি সুন্দর দুধ আনতে যাচ্ছে, দেখেছো? আরে বাবা রে, জোর চালাচ্ছি, ধাক্কা মেয়ে কেউ না জানো আমাকে। তো এখন দুধ আনতে যাচ্ছি, চলো দুধ নিয়ে আসি। ও এখানে ঠান্ডা আছে বলো, এখানটাতে তো নিচ্ছি। আর কিছু এসছে মানে নাইটি ভালো কিছু? এই এক ছেলে আছে, কোনো কিছু খেতে যায় না। তো কলা আঙুর নিয়ে এসছি, তুই খাবি না? আমি খেয়ে নেবো। আমি কলাটা খাইয়ে দিই। হ্যাঁ
তখন তরমুজ খেয়েছে, এখন ওকে দিয়েছি আঙুর আর কলা। তো আঙুরটা খাচ্ছে, কলা কিছুতেই খেতে চাইছে না। এখন বাড়িতে কলা আছে, ওই জন্য কিছুতেই কলা খাওয়ার ইচ্ছা নেই। আর যখন থাকবে না, বাজার টাজার গেলে মা কলা খাবো, মা কলা খাবো এরকম করবে, এটাই হয়। বাড়িতে কলাগুলো রয়েছে, গরমে একদম নষ্ট হয়ে যাচ্ছে, এখন কিছুতেই খাবে না, জোর করে খাওয়াতে হচ্ছে। গুনুন একটা খেয়ে, ও খেতে চাইছে না যখন, একটু খাই দিও, খাবে না। বড় করে কামড়েছে, দেখো বড় করে কামড়াও। তো আজকে ফল খেতে হয়, তরমুজ খেয়েছো, আঙ্গুর, কলা সবাই খাও। এই তো ফল, এগুলো তো ফল। আজকে ফল বসাতে বীজ বসাতে হয়, সেই ফল হবেই আর কি। গাছ বসালে তার ফল হবেই। তো ঠাকমা বসিয়েছে গাছ, আমি তো আর বসালাম না। আর বিরাট মা, তুমি খাও তরমুজ, তোমার জন্য নিয়ে এলাম। তো তোমার জন্য তরমুজ রেখেছি, নিয়ে নাও। আর কলা খাবে, কলা খেয়ে নাও। ও কলা খাচ্ছে না, কলা খাবে কি? টিফিন বানাবো আমি। গুনগুনের খিদে পেয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি এখন টিফিন বানাতে এসেছি সন্ধ্যার। তো সন্ধ্যার টিফিন বানাতে এসেছি, গুনগুন আমরা সবাই খাবো। তো দেখো কি বানাচ্ছি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এখানে ব্রেড দিয়ে নিয়েছি, আর তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2টো ডিম নিয়ে নিয়েছি আর একটু ময়দা। তো আমি এখন এটার মধ্যে একটু ময়দা দিয়ে দেবো আর 2টো ডিম ভেঙে দিয়ে দেবো একসঙ্গে মিশে। চলো দেখতে থাকো কি করছি। তো 2টো ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটা ফেটিয়ে নেবো। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুবিয়ে নিয়ে দেখো এইভাবে দিয়ে দিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। তো একে একে এইভাবে আমি তুলে নেবো আর একটু করে তেল দিয়ে দেবো। প্রত্যেকটা আমি একে একে করে নিচ্ছি। দেখো গুনগুন এখন ক্যামেরাটা ধরেছে, এই জন্য আমার একটু সুবিধা হচ্ছে। নাহলে ও গান করতে গেছিল, সে সময় আমি টিফিনটা বানাচ্ছি। তো ও থাকলে আমার অনেকটাই হেল্প হয়। কি কি দিয়ে তো বলেছি? হ্যাঁ বলেছি। এটা বিট লবণ আর সস আর গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, অবশ্যই গোলমরিচ গুঁড়ো দারুণ জমবে। এই সসটাই নিয়ে চলে এসছে, তো আমি দিচ্ছি। তো এই তো আচ্ছা, তুমি সস দেবে?
এটা গুনগুনের, এটা আমার, এটা গুঞ্জানের। তাই তো? গুঞ্জন খাবে তো তুমি, না খাবে না? চলো। আর এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো তারপর সাজিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু বিট লবণ, গোলমরিচ। আর তো এই তো আমারটাই দেবেন, আমারটা দেবেন না। ঠিক আছে, তাহলে আমারটা দিয়ে দিচ্ছি। এটা আমি আমারটা আমি দেবো, আমাকে দিতে হবে। ঠিক আছে। ঠিক আছে, তো চলো এবার খাওয়া শুরু করা যাক। কেমন হয়েছে আমার এই রেসিপিটা? বাস।